ও বাবা, এত রাগ কেন? নতুন ড্রেস পরিস, একটু রাগ কম কম করবা। তা না দেখো আমার মারতেছি শুধু। একটু সালাম দাদা, আসসালামু আলাইকুম। নতুন ড্রেস পরিস, এত সুন্দর ড্রেস কোথায় পাইছো? মেওলান পেজ থেকে দিছে? মেওলান পেজের আন্টি তোমাকে এত সুন্দর ড্রেস দিছে? আবার এখানে একটা কত সুন্দর ফুল দেয়া আছে। হ্যাঁ, দেখি একটু দেখি আমরা। না, ওরে বাবা, নতুন ড্রেস পরেও তার রাগ কমে না।